বন্ধুরা, এক তোতা পাখির অনেকগুলো বাচ্চা ছিল। তারা এই মরুভূমি এলাকায় বসবাস করত। মরুভূমি এলাকা প্রচন্ড গরম, বাচ্চারা সহ্য করতে পারতো না বলে তারা এই বরফ গোলা পানিতে সব সময় গোসল করত। একদিন তোতা পাখি বাসায় ফিরতে বাচ্চারা বলে উঠলো, মা মা, আমরা এই গরমে আইসক্রিম খেতে চাই, আমাদের জন্য তুমি আইসক্রিম এনে দাও। তোতা পাখি বাচ্চাদের আবদার মেটানোর জন্য সে একটা আইসক্রিম গাছ লাগিয়ে দেয় এবং তোতা পাখি সেই গাছটাকে সুন্দরভাবে যত্ন নেয়। কিছুদিন পর সেই গাছে আইসক্রিমে ভরে যায়, আর সেই আইসক্রিম গুলো তোতা পাখি তার পিঠে বেঁধে আস্তে আস্তে করে তার বাচ্চাদের কাছে এসে খেতে দেয়। তারপরে তোতা পাখির একই হলো বন্ধুরা, তোতা পাখি কাঁদছে কেন? ও আচ্ছা, তোমরা তো কেউ লাইক সাবস্ক্রাইব করোনি।